নমস্কার, আমি মন্দিরা। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বুধবার সকালেই 7:30 মতো বাজে। এই এখনই আমার মেয়ে আবার স্কুলে বেরোবে। দেখেছেন কীরকম স্নোফল শুরু হয়েছে? লাস্ট 2 দিন ধরে এরকম সাংঘাতিক স্নোফল হচ্ছে জানেন। আর ওই যে রাস্তায় যে বড় গাড়িটা দেখছেন আলো জ্বলছে, ওটা ওই রাস্তা স্নো পরিষ্কারের জন্য আসে। এত স্নো জমে যায়, রাস্তা দিয়ে তো বাস চলতেই পারবে না, তাই জন্য ওটা কিন্তু কালকের থেকেই রয়েছে পরিষ্কার করার জন্য। আর এই মেয়ে এখন নেমে গেল, এই বরফের মধ্যেই যেতে হবে স্কুলে। এই দেখুন আমার বারান্দার অবস্থা, বারান্দাতেই পুরো পা ডুবে যাবে, এত বরফ জমে গেছে। আর দেখেছেন এই 16ই জানুয়ারির খবর, সুইডেনে রেকর্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, -40 ডিগ্রি নিচে টেম্পারেচার নেমে গেছে। তুষারঝড় মোটামুটি শীতকালে সুইডেনে প্রতিবারই হয়, কিন্তু এই বছরের মতন সাংঘাতিক অবস্থা কোনোবার নাকি হয় না। আর দেখুন অবস্থা, এই সিঁড়িটা পুরো বরফে, আর বোঝাই যাচ্ছে না স্টেপগুলো। মেয়ে ওই রেলিংগুলো ধরে ধরে আস্তে আস্তে নামছে। ও তো নামতে গিয়ে একবার পা স্লিপ করে পড়েও যাচ্ছিল, কী যে ভয় লাগে। আর দূরে দেখেছেন গাছপালাগুলো কিছু দেখাই যাচ্ছে না, কিন্তু তার মধ্যেও এই জনজীবনের কিন্তু কোনো ব্যাঘাত নেই। এখন এই 7:45 মতো বাজে সকালবেলা, কিন্তু চারিদিক একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে। এত জোরে স্নোফল হচ্ছে যে চোখ প্রায় খুলেই রাখা যাচ্ছে না, চোখ বন্ধ করে হাঁটতে হচ্ছে, আর একটু দূরের জিনিসও দেখা যাচ্ছে না। আর এই দেখুন একটা ছোট্ট বাচ্চাকে স্ট্রলারে চাপিয়ে ওর বাবা কেমন চলেছে। এই জায়গাটাতে কত লোক দেখেছেন? আসলে এখন স্কুল শুরুর সময় তো সব এখন ঢুকছে। তবে জানেন তো, যতই স্নো হোক আর যতই স্নোস্টর্ম হোক না কেন, সুইডেনে কিন্তু কোনো বাচ্চারা স্কুল কামাই করে না, আর সমস্ত অফিসও কিন্তু নর্মাল চলতে থাকে। তবে এই হেভি স্নোফলের জন্য কিছুদিন ট্রেন কিন্তু অনেকটা গ্যাপে গ্যাপে চলছে, এইটা একটা অসুবিধা। এই যে মেয়ে ঢুকে গেল স্কুলে। ক্লাসরুমের ভেতরটা কিন্তু হিটার চলে, সেই কারণে একদম সুন্দর টেম্পারেচার। কিন্তু ওদের তো সবসময় ভেতরে রাখে না, ওদের যতই স্নো হোক না কেন বাইরে ওদের কিন্তু খেলতে নিয়ে যায়। এখন এই সকাল 10টা মতো বাজে, তাও দেখেছেন বাইরেটা কীরকম অন্ধকার। আর এখন স্নোফলটা একটু কমেছে, তবে খানিকক্ষণ বাদেই আবার হবে, কারণ প্রেডিকশান দেখাচ্ছে দুপুরে হেভি স্নোফলের। তো এবার সকালের চাটা নিয়ে একটু বসবো। আজকে সকাল থেকে প্রচণ্ড স্নোফল শুরু হয়েছে। এত স্নোফল হচ্ছে যে মানে বাইরে ঝাপসা দেখাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। আর মেয়েটাকেও স্কুলে পাঠালাম এই বরফের মধ্যেই। যখন আসলে এখানে মানে বরফটাকে নিয়ে ওরা খুব একটা কেয়ারই করে না এখানকার লোকেরা। সুইডিশরা বরফ না পড়লে বরং ওদের অসুবিধা। তো অনেকদিন থাকতে থাকতে আমার মেয়েরও সেই ব্যাপারটা অ্যাডপ্ট হয়ে গেছে। ও হলো গিয়ে বরফে ওর কোনো প্রবলেম খুব একটা টাচুড হয় না। তো এই সকালবেলা উঠে একটু সকালবেলা গরম গরম চা এইখানটায় বসে আমি খুব খাই। এই বাইরেটা দেখতে দেখতে এখানে বসে চা খেতে আমার খুব ভালো লাগে। আর আজকে তো পুরো বাইরেটা একদম সাদা, পুরো দূরের গাছ পাছগুলো কিছু দেখাই যাচ্ছে না, বাড়ি ঘরগুলো। আজকে ওয়েদারটা একদম মানে দারুণ। আর এই যে এবার এসছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে এত স্নোস্টর্মের জন্য সন্তু আর অফিসে যায়নি, ও বাড়ি বসেই কাজ করছে। তো অনেক দিন বাদে ভাবলাম একটু স্যান্ডউইচ বানাই। নর্মালি অফিসে চলে গেলে বা মেয়েও স্কুলে চলে গেলে নিজের জন্য আর ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম একটু বানাই। তো একটা ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটাকে ভালো করে গ্রেট করে নিয়ে তার মধ্যে একটু বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, চিলি ফ্লেক্স দিয়ে, তারপরে একটু মেয়োনিজ আর সামান্য একটু চিলি সস দিয়ে ওটাকে পেস্ট করে একটা পুর মতো বানিয়ে নেব। এবার ব্রেডের মধ্যে ওটা দিয়ে তারপরে ব্রেডটাকে একটু হালকা করে জাস্ট বাটার দিয়ে একটু ভেজে নেব। তাহলে কিন্তু খুব সুন্দর এবং খুব সহজে এই স্যান্ডউইচটা তৈরি হয়ে যায়। এই যে সাথে আর দুটো কুকিজও দিয়ে দিলাম। স্পেশাল ব্রেকফাস্ট। আজকে এত স্নোফলে অফিস যাওনি, স্পেশাল কিছু না, মানে ওই অনেকদিন বাদে একটু স্যান্ডউইচ বানালাম। ব্যাপার রোদ কোথায় দেখতে পাচ্ছ তুমি? একটুখানি মানে ওই একটু আলো আলো টাইপের লাগছে।
বাট সকালে আজকে অবস্থা ছিল, আবার হবে দুপুরে, প্রেডিকশন রয়েছে দুপুরবেলা আবার প্রচন্ড মুষলধারে বরফ পড়ছিল। মুষলধারে বরফ পড়বে আবার। আমাদের যেরকম বৃষ্টি হয় মুষলধারে অন্ধকার করে পুরো, হ্যাঁ এখানেও এরকম মুষলধারে বরফ পড়ে। আমাদের বারান্দাটার যা অবস্থা, সেই তোমাকে বলছিলাম এবার ইন্ডিয়ায় গিয়ে আমরা কাশ্মীর বেড়াতে যাব, কাশ্মীরের শখ মিটে গেছে এখানে বরফ দেখে। এখন মনে হচ্ছে বিচ, হ্যাঁ একটু বিচ, একটু গরম এরিয়ায় যাব। আমি আর পাহাড়ে আপাতত 2-4 বছর যাব না কোনো বরফ দেখতে। সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। কারুর কাছে মকর সংক্রান্তি, কারুর কাছে বিহু, পোঙ্গল বা লোরি, যে যে নামেই ডাকুক না কেন, সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুক, সবার সব মনের ইচ্ছা পূর্ণ হোক, এটাই আশা করব। তো মকর সংক্রান্তির যেটা স্পেশাল সেটা হলো একটু পিঠে, আর বিশেষ করে আমাদের বাঙালিদের তো একটু পিঠে না হলে চলে না। তো কোনোদিনও আমি বানাইনি, কিন্তু আজকে মনে হলো যে এই এত দূরে দেশ থেকে এত দূরে রয়েছি সুইডেনে, তো সেখানে বাংলা সংস্কৃতিকে একটু যদি মানে আবার ওটা করতে পারি আর কি। তো আমি কোনোদিনও বানাইনি পিঠে, কিন্তু আজকে খুব মনে হচ্ছিল যে একটু পিঠে খাবো। তো তারই একটু চেষ্টা চলছে। বেশি কিছু তো হবে না, খুব যেটুকুনি করা যায় আর কি। ফ্রেশ আছে না, জলটা দেখো পুরো ফ্রেশ। দারুণ নারকেল। মানে 25 পাউন্ডস নিয়েছে ঠিকই দুখানা, কিন্তু একদম ফ্রেশ। এর আগে পর্যন্ত এতটা ফ্রেশ ছিল না। আজকে একটুখানি পিঠে বানাবো, সেই জন্য ফ্রেশ নারকেল পাওয়া গেছে। তো আজকে একটু ইচ্ছা ছিল নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানানোর। তো নারকেল পুর বানাবো বললেই তো আর এখানে হয় না, আসলে এখানে তো নারকেল কোড়ানোর কিছু নেই। তো সেই কারণে নারকেলগুলোকে আগে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়ে তারপর ওটাকে মিক্সিতে একদম পেস্ট করে নেব। তো পিঠে বানানোর প্রস্তুতি চলতে চলতে হঠাৎ করে বাইরে দেখি প্রচণ্ড স্নোফল শুরু হয়েছে। তাই ভাবলাম যে একটু নিচে গিয়ে একটু স্নোফলটা এনজয় করে আসি, তারপরে আবার এসে পিঠের বাকি কাজটা করব। কেমন প্রচন্ড স্নোস্টর্ম হচ্ছে আজকে সকাল থেকে, যাচ্ছে না পুরো। তো তার মধ্যেই একটু বেরিয়েছি। দারুণ লাগছে কিন্তু। গ্লাভস খুললে পুরো হাত চলে যাচ্ছিল। দেখো অবস্থা, এই যে বড় বড় পাথরগুলো পুরো বরফের তলায় চাপা পড়ে গেছে। এইরকম উঁচু উঁচু পাথর পুরো দেখাই যাচ্ছে না, এত বড়। কি জোরে হাওয়া দিচ্ছে। ইস, মেয়েটা স্কুলে কি করছে কে জানে, ঠান্ডা দাঁড়াতে পারছি না। পুরো পাথরটা পুরো বরফে ঢেকে গেছে। একদম পুরো মনে হচ্ছে চাদরের মতো ঢেকে দিয়েছে বরফ দিয়ে। সাইকেলটা পুরো ডুবে গেছে, পুরো মনে হচ্ছে একটা চাদর দিয়ে চাপা দেওয়া। বাবা বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না, এই ঘরে এসেছি। আর এই দেখুন আমার বারান্দায় একটি ছোট্ট পাখি কি সুন্দর এসে খাবার খাচ্ছে। আসলে আমি না বারান্দায় একটু খাবার রেখে দিই যে পাখিরা এসে খাবে বলে, কিন্তু এই বরফে সেই বাটিটা পুরো কিন্তু চাপা পড়ে গেছে বরফের তলায়। কিন্তু ওরা ঠিক টের পেয়ে গেছে, সেখান থেকে এসে দেখুন ঠিক খুঁটে খুঁটে খাচ্ছে। এই যা ঠান্ডা বাইরে, বেচারা পাখিদেরও কত কষ্ট হচ্ছে। যাই হোক, আবার যাই পিঠে বানাতে। এই যে প্রথমেই নারকেলের পেস্টটা দিলাম কড়াইতে। আসলে এটা তো মিক্সিতে পেস্ট করা, তো অনেকটা জল দিয়েই বাটতে হয়।
তো সেই কারণে এইটা আগে প্রথমে জলটা একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। নর্মালভাবে নারকেলটাকে কুড়িয়ে নিলে তো তাতে জল থাকে না, তো সেই কারণে অনেক তাড়াতাড়ি হয়ে যায় পুরটা তৈরি করা। তো যাই হোক, এবার এর মধ্যে দিয়েছি এই পাটালি গুড়। এখানে তো আর ঝোলা গুড় পাওয়া যাবে না, তো এখানে একটা বাংলাদেশি দোকানে এই পাটালি গুড়টা পেয়েছিলাম কিছুদিন আগে, তো সেইটাই নিয়ে এসেছিলাম। আর এই যে আগের দিন সন্তু নিয়ে এসেছিলো এই চালের গুঁড়ো। অনেক দিন ধরেই খুঁজছিলাম এখানে পাওয়া যায় কি না যায়, তো এই একটি বাংলাদেশি দোকানে এটা পাওয়া গেছে। তো এইটা 1 কেজি মতো দাম পড়েছিল ওই 20 krona মতো। আর এইবার দিয়েছি একটু ময়দা আর একটু সুজি। এই সুইডেনে যে এরকম চালের গুঁড়ো, পাটালি গুড় এসব পাওয়া যাবে এটা তো মানে ভাবাই যায় না। যাই হোক, তো বাঙালি যেখানে সেখানে সব কিছুই পাওয়া যায়। তো এইবার যাই হোক, ওই পাউডারটা ভালো করে মিক্স করে এবার একটু জল আর দুধ একসঙ্গে দিয়ে এটা ভালো করে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে রেখে দেবো ওই 0.5 ঘন্টা মতো, যাতে সুজি চালের গুঁড়ো সব একসঙ্গে ভালো করে মিশে যায়। ওর মধ্যে একটুখানি কিন্তু চিনিও আর সামান্য 1 চিমটে লবণও আমি দিয়েছিলাম। আর এই পুরটা দেখেছেন, গুড়টা গলে গেছে কিন্তু এখনও কীরকম জল জল রয়েছে, এটাই আস্তে আস্তে শুকাক। আর এদিকে আমি একটা ক্ষীর মতো বানাবো বলে দুধ বসিয়েছি, তো তার মধ্যে একটু গুঁড়ো দুধ আর একটু পাটালি দিয়ে একসঙ্গে দুধটাকে জাল দিয়ে একটা ঘন ক্ষীর মতো বানিয়ে নেব। আর এই যে আমার পুর এবার রেডি। আর এই যে এবার হলো আসল কাজ, পাটিসাপটাটা বানানো। এই পাটিসাপটা কিন্তু ঠিকঠাক ব্যাটারটা না হলে ওটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে আর কি করি, এই প্রথম করছি, জানি না কেমন হবে, শেপটাও কিন্তু ঠিকঠাক গোল মতো হয়নি। তো যাই হোক, প্রথমবার তো ঠিকই আছে। বাড়িতে থাকলে প্রতি বছর আমার মা কিন্তু দারুণ পাটিসাপটা বানায় বা অন্যান্য পিঠেও বানায়। আর শ্বশুরবাড়িতে আমার শাশুড়িও কিন্তু ভীষণ ভালো পিঠে বানান উনি, মানে পুরো কয়েকদিন ধরে চলে আমাদের পুরো পিঠে উৎসব। তো এখানে তো সেইটা পাচ্ছি না, তো ওই যতটুকু পারি নিজে কয়েকটা আর কি বানিয়ে নেব। পাটিসাপটাগুলো কিন্তু যেরকম ভয় পাচ্ছিলাম তার সেই অনুযায়ী কিন্তু ভালোই কিন্তু রোল হচ্ছে আর ভালোই উঠে আসছে। তো এবার ওই নারকেলের কিছুটা পুর দিয়ে ভাবলাম বানাবো গোকুল পিঠে। এটাও কিন্তু এই প্রথমেই আমি করছি। তো ওই নারকেলের পুরটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তারপরে ওই ব্যাটারে চুবিয়ে জাস্ট ওটাকে একটু হালকা করে তেলে ভেজে নিতে হবে। তারপরে ওই দুধের যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু দিয়ে দিলেই এটা কিন্তু দারুণ লাগে খেতে। জানেন তো, আমি বা সন্তু কেউই কিন্তু খুব একটা মিষ্টি পছন্দ করি না। মানে ঠিক আছে, ওই 1-8টা খেলাম ঠিক আছে, কিন্তু ওই খুব যে মিষ্টি খেতে পছন্দ করি সেটা কিন্তু নয়। তবে মাঝে মধ্যে একটু আধটু তো ইচ্ছা হয়। আর এই দেখুন, এবার একটা কি কাণ্ড করেছি, খানিকটা ব্যাটার রয়ে গেছিলো, ভাবলাম সেটা কি করব, কারণ পুর শেষ হয়ে গেছে। তো আমার এই ইডলি মেকারটার মধ্যে এই ইডলির মতন করে ওই পুরটা দিয়ে খানিকটা ভাপিয়ে নিয়েছি। বেশ সুন্দর কিন্তু সেই সরা পিঠের মতন হয়ে গেছে। তারপর ওটাও দিয়ে দিলাম এই দুধের মধ্যে। এই যে ফাইনালি সংক্রান্তি স্পেশাল পিঠে পর্ব আমার শেষ। টুকটুক করে অনেকগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। গোকুল পিঠে, পাটিসাপটা, সরা পিঠে, আবার কয়েকটা নাড়ুও বানিয়ে নিয়েছি। আর এই যে এখন প্রায় বাজে 1:45, এই যাচ্ছি এখন মেয়েকে আনতে। এখন দেখেছেন কি পরিমাণে স্নোস্টর্ম শুরু হয়েছে, এখন কিন্তু আরও অনেক বেশি স্নোফল হচ্ছে। এখন এই সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি, পেছনের রাস্তাটা দিয়ে আর গেলাম না। আর এই সুইডেনে লাস্ট 2-3 মাস ধরে এই সাদা বরফ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। এখন বেরিয়েছি মেয়েকে নিতে, এত স্নো পড়ছে কিছু দেখাও যাচ্ছে না। বাস আছে, প্রচণ্ড স্নোস্টর্ম হচ্ছে, তার মধ্যে ওই সিঁড়ি দিয়ে যেতে পারলাম না, পুরো সিঁড়িটা একদম কিছু বোঝা যাচ্ছে না, যেতে গেলেই উল্টে পড়বো। তার থেকে এই পাশ দিয়ে একটু ঘুরে যাচ্ছি। এত বড় বড় স্নো ফ্লেক্সগুলো পড়ছে, খুব অসুবিধা হচ্ছে। বাবা কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না, পুরো রাস্তা একদম পুরো ব্লক হয়ে গেছে। কোন দিকে রাস্তা, কোন দিকে গর্ত কি আছে কিছু বুঝতেও পারছি না। বাপরে বাপ, দেখি একটু এগিয়ে যাই। দেখুন অবস্থা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতে তাকিয়ে থাকা যাচ্ছে না। আমার চোখের পাতাগুলো পর্যন্ত সাদা বরফ একদম পুরো জমে যাচ্ছে। আর এত পুরু হয়ে স্নো পড়ে রয়েছে যে নর্মালভাবে কিন্তু হাঁটাই যাচ্ছে না, প্রায় পায়ের অর্ধেক ডুবে যাচ্ছে বরফের মধ্যে।
খুব অসুবিধা হচ্ছে এর মধ্যে হাঁটতে। বাড়ি থেকে মেয়ের স্কুল মাত্র 5 মিনিটের রাস্তা, আজকে লেগে গেল প্রায় 15 মিনিট। ভাবুন অবস্থা। এই যে মেয়ের স্কুলের এই পার্কটার মধ্যে কত বাচ্চা এই সময় খেলাধুলো করে। আজকে দেখেছেন একটা বাচ্চা নেই। আর কীরকম হাওয়া দিচ্ছে সেটা এই আওয়াজ শুনে বা এই ভিডিওয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই সুইডেনে স্কুল থেকে বাচ্চাকে আনতে গেলে একদম কিন্তু ক্লাসরুমের ভেতর থেকে বাচ্চাকে আনা যায়। তার জন্য কিন্তু আলাদা করে কেউ কিছু চেকও করে না বা কোনো বাউন্ডারিও নেই কিন্তু পুরো স্কুলটার। তবে স্কুলের টিচার বা স্টাফরা প্রত্যেকেই চিনে যায়, ফলে অসুবিধা হয় না। আজকে কি হচ্ছে না চোখের মধ্যে পুরো বরফ ঢুকছে, তাকানোই যাচ্ছে না তো। কি এটা কি হচ্ছে আজকে? নাকি না ওই রোড দিয়ে চলো। টাকা আমরা উড়ে চলে গেলাম, দেখা গেল কি অবস্থা। এত ঠান্ডা আর এত ঝোড়ো হাওয়া দিচ্ছে যে এই হাত বের করে ক্যামেরা ধরা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু ভাবলাম এই দৃশ্যগুলো আপনাদের একটু দেখাই। গ্লাভসের থেকে হাত বের করলেই মনে হচ্ছে যেন হাত পুরো জমে যাবে। এরকম করিস না, পাটা স্লিপ করবে। নাম এদের স্কুলের সামনের এই জায়গাটা আমার আগের অনেক ভিডিওতেই আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু আজকে দেখুন কীরকম স্নো পড়ে পুরো ঝাপসা হয়ে গেছে। আর চারিদিক সাদা ছাড়া আর যেন কিছুই দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। ওখানে ওরা রাস্তাতেই দেখো কি করছে। তুই মোটামুটি ডুবে যেতে পারিস। ওর হাইটের বরফ জমে গেছে মনে হচ্ছে। হ্যাঁ ওই সাইডটাতে ওর হাইটের প্রায় বরফ জমে গেছে। ওতে হেভি লাগছে, কিছু দেখা যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না, হাঁটতে গেলে পা ঘষে ঘষে পড়ে যাচ্ছে। এখানে একটা পেপার লিখেছে, পেপারে কোনো ইউজ হয়নি। পেপারটা এখানে রেখেছে, পেপারে কোনো ইউজ হয়নি। আর এই দেখুন অবস্থা, বরফ দেখে আমার মেয়ে বরফের মধ্যে পুরো শুয়েই পড়েছে। আর এই জায়গাটা কিন্তু বড় বড় বেশ গাছ আর ঘাসে একদম ভর্তি থাকে, তবে এখন সেগুলো সবই বরফের তলায় চাপা পড়ে গেছে। এখানটা একদম পুরো ন্যাচারাল সেই স্লাইড হয়ে গেছে। আর সেখান থেকে উঁচু থেকে মেয়ে কেমন গড়িয়ে গড়িয়ে পড়ছে দেখুন। আজকে আমার মেয়ে বিশাল মজা পেয়েছে এই জায়গাটাতে এরকম স্লাইডিং করতে। আর দেখেছেন কীরকম ঝড় আসলো, মানে পুরো বরফ উড়িয়ে নিয়ে গেল চারিদিকে একদম। আর সেগুলো পুরো এসে আমাদের চোখে মুখে লাগলো। দেখুন অবস্থা কীরকমভাবে গড়িয়ে গড়িয়ে পড়ছে ওপর থেকে। জানেন তো আমাদের বাড়ির একদম কাছেই একটা এরকম হালকা উঁচু একটা পাহাড় মতো আছে, সেইখানের ওপরে একটা গ্রাম টাইপের আছে। তো ওটা নাকি খুব সুন্দর লাগে দেখতে। ওখানে নাকি একটা বড় সুন্দর একটা মাঠ মতো আছে। তো ভেবেছিলাম আজকে সেইখানটায় যাব। তো আমার মেয়ে আর যেতে চাইলো না, তো ওর বাবা ওকে নিয়ে চলে গেল। তো আমি ভাবলাম আজকে আমি একাই যাব সেই গ্রামটার মধ্যে। চলুন আমার সঙ্গে আপনারাও কি দেখে আসি। আর দেখেছেন রাস্তাঘাটে একটা কোথাও জনমানব কিচ্ছু নেই, পুরো শুনশান রাস্তা, কীরকম একটা লাগছে। আর তার সঙ্গে চলছে এই ঝড়। তো এই যে এইখানটায় এরকম সিঁড়ি বেয়ে অনেকটা উপরে উঠতে হয়, দিয়ে তারপর বেশ খানিকটা হেঁটে যেতে হয় ওই জায়গাটা আসতে। তো চলুন যাই আস্তে আস্তে। এই একটু যাচ্ছি, আমাদের এই বাড়ির কাছেই একটা এরকম উঁচু পাহাড় টিলা মতো আছে, সেইখানটায় যাচ্ছি। দেখি কি অবস্থা। দেখুন গাছটা কি সুন্দর স্নোতে ভরে রয়েছে, ভালোও লাগছে আবার ভালো লাগছে। এই এত ঠান্ডা আর বরফের মধ্যে না কথা বলতেও কষ্ট হয়, পুরো হাঁটতে গেলে পুরো কেমন যেন নিঃশ্বাসে কষ্ট হয়। এই জায়গাটাতে দুদিকে দুটো রাস্তা, এবার আমি ঠিক বুঝতেও পারছি না যে কোন দিকটায় গেলে সেই মাঠের ওই দিকটা পাবো। তো যাই হোক দেখি যাই একদিকে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড স্ট্রমের মধ্যেই বেরিয়েছি। ভাবলাম
এই উপরটা থেকে দেখবো কেমন লাগছে। পুরো এই এরিয়াটার অবস্থা দেখেছেন, একদম পুরো সাদা ছাড়া আর কিছুই নেই। আর এত উঁচু উঁচু বরফ হয়ে রয়েছে যে হাঁটতে কিন্তু সত্যিই খুব কষ্ট হচ্ছে। আর গাড়িগুলোও পুরো একদম বরফের চাদরে ঢাকা পড়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে আমি যে রাস্তাটায় এসেছি এই দিকটা বোধহয় না, অন্য দিকটায় যেতে হতো, কিন্তু আর উল্টে ওই দিকটা আর যেতে ইচ্ছা করছে না। বড্ড কষ্ট হচ্ছে এই ঠান্ডার মধ্যে। পুরো এই পাড়াটা দেখুন, মনে হচ্ছে যেন এই বাড়িগুলো পুরো একদম জনমানব শূন্য, একটা মানুষ একটা কিচ্ছু নেই। এই পুরো এরিয়াটাতে আমি একাই একমাত্র যে হাঁটছিলাম। অনেকক্ষণই আসলাম, অনেকটা দূর চলে এসেছি বাড়ি থেকেও। পুরো একা একা শুনশান রাস্তা দিয়ে হাঁটছি, ভালো লাগছে বেশ। ফোনে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না যে স্নোটা যা পড়ছে, কিন্তু প্রচণ্ড জোরে স্নো পড়ছে। আমার জ্যাকেট দেখেই বুঝতে পারছেন। তো না যাই, এবার ঘরে যাই। না, ভাবলাম এই বেশি স্নোস্টর্মের মধ্যে বেশিক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, তো এই বাড়ির দিকে যাচ্ছি। এই রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে না? সেই সরু পাহাড়ি রাস্তাগুলো যেরকম হয়, এই জায়গাটা কিন্তু ঠিক সেই রকম লাগছে। আর দুধারে দেখুন মনে হচ্ছে যেন পাইন গাছ। আর এই উঁচু জায়গাটা থেকে ওই নিচের এরিয়াটাও কিন্তু কি সুন্দর লাগছে বলুন। তো এই তুষার ঝড়ের মধ্যে এই রাস্তা দিয়ে এই ঠান্ডায় হাঁটতে একটু কষ্ট হলেও এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করলাম, জানেন তো। যখন হয়তো সুইডেনে থাকবো না, হয়তো ইন্ডিয়া ফেরত চলে যাবে, তখন কিন্তু এই স্মৃতিগুলোই থেকে যাবে মনের মধ্যে। এবার বাড়ি যাচ্ছি, এই নামছি নিচে, কারণ আর দাঁড়ানো যাচ্ছে না, অসুবিধা হচ্ছে। তবে দারুণ লাগলো এই ঝড়ের মধ্যে, ঝড় বলবো না, তুষার ঝড়ের মধ্যে এরকমভাবে ঘুরতে। আপনাদেরও এই সুইডেনের তুষার ঝড় কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন। কেমন ঘুরলে? দারুণ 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 ঘুরেছি। তোর মুখ লাল হয়ে গেছে, পুরো মুখ লাল হয়ে গেছে। দারুণ। ওই দিকটা গ্রামটা গেছিলে? হ্যাঁ, ওই পাহাড়ের ওপর উঠে চলে এলাম। হেভি হেভি, পুরো একদম মানে দারুণ লাগলো। তোমাকে বললাম চলো, হেভি লেগেছে, দারুণ এক্সপিরিয়েন্স হলো। আর এই যে আজকে সন্ধেবেলা আমাদের টিফিন, এই সুন্দর সুন্দর পিঠেগুলো। জানি না খেতে কতটা ভালো হবে, তবে এই ফার্স্ট টাইম যে বানিয়েছি এইটাই আমার ভেবে আনন্দ লাগছে যে আমি পেরেছি মোটামুটি। ভালো খেতে। ও আর একটা নাড়ু, সব যেগুলো বানিয়েছি একটা একটা করে খাও। ভালো লাগছে এটা, টেস্টি। বাবা, এটা তো নতুন কি পিঠে? এরকম পিঠে একটু পিঠে তো দেখিনি। এটা স্পেশাল পিঠে, তো এর মতো লাগছে, ওই মালাই চপের মতো। মালাই চপ ওটা না, ওটাকে বলে গোকুল পিঠে। সাজের পিঠে তুমি কোথা থেকে করলে? বুদ্ধি লাগিয়েছি। সাজের পিঠে তুমি ভাবতেই পারছি না আমি। সাজের পিঠে বানিয়ে ফেললাম, দেখো কি করেছি বলো তো। আরে ওই যে আমার যে ইডলি মেকারটা আছে, যেটাতে ইডলি বানাই, সেইটাতে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখলাম বেশ হেভি হয়ে গেল ইজিলি। লোকে বাড়িতে এত সাজের ওই মাটির সরা ফড়া দিয়ে কত কষ্ট করে করে, এটা তো একদম ইজিলি হয়ে গেল। ওই আমার ইডলি মেকারটার মধ্যে ওরকম দিয়ে মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ বাদে দেখলাম ওটা ফাটা ফাটা মতো হয়ে গেছে। দারুণ বানিয়েছো এটা।
হেভি না? বেশ ভালো হয়েছে। এখানকার তুই বলছিস চালেগুলো ভালো হবে নাকি, বেশ ভালোই হ্যাঁ soft হয়েছে। ভালো হয়েছে। আমিও ভাবছিলাম ওটা ভেঙে যাবে নাকি, তো দেখলাম ভালোই হয়েছে। গুড়টাও ভালো এই বাংলাদেশি দোকানে। আর এটা কি সফট হয়েছে, মানে এখনো কি সফট আছে। এই ঠিকঠাক মানে পরিমাণগুলো ঠিকঠাক হয়েছে। এই ফার্স্ট বানালাম, জীবনে কোনোদিন পিঠে বানাইনি। আমি মাই বানায়। তোমাদের বাড়িতে তোমার মা বানায়, আমাদের বাড়িতে আমার মা বানায়। জীবনে আমি কোনোদিনও বানাইনি। এই কলকাতায় থাকলে হয়তো বানাতামও না, এইখানে আছি বলে করলাম। সুইডেনে বসে পিঠে খাচ্ছি তো ভাবা যাচ্ছে এখন। হ্যাঁ, বাঙালি যেখানেই যাক না কেন, পৃথিবীর যে প্রান্তেই, বাঙালি নিজের রুটটা নর্মালি ভোলে না। তো সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমায় জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণ টাটা।